সিংগাইর উপজেলার বলধারা ইউনিয়নের সোলাই নদীর উপর 2023 সালে সেতু নির্মাণের উদ্যোগ নেয় এলজিইডি। 2023-24 অর্থ বছরে 6 কোটি 78 লাখ টাকা চুক্তিতে 42 মিটার দৈর্ঘ্য সেতুটির কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান বিএসজেভি লতাখোলা। চুক্তি অনুযায়ী 2025 সালের ফেব্রুয়ারিতে সেতুর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও তা হয়নি। সেতুর 55% কাজ সম্পূর্ণ করে ঠিকাদার এরই মধ্যে বিল তুলেছে প্রায় 3 কোটি 62 লাখ টাকা। এদিকে সেতুর কাজ শেষ না হওয়ায় বাস্তা, বরুন্ডি, ছোট কালিয়াকৈর, বড় কালিয়াকৈর সহ 8 থেকে 10টি গ্রামের মানুষ পড়েছে দুর্ভোগে। কৃষকের ধান অনেক 4 থেকে 5 কিলো দূর দিয়ে আমরা ঘুরিয়ে দেশে আনি, কোনো কিছু পার করা পারতেছি না। আমাদের অন্তত 20 মাইল জায়গা ঘুরে আনা লাগে। দুই দিকে আসা যাওয়া ছাত্রছাত্রীদের অনেক ভোগান্তি হইতেছে। যখন বর্ষা হয়, তখন বন্যার পানি আসে, তখন আমাদের ঘুরে যেতে হয়, অনেক কষ্ট হয়। বৃষ্টিটা ভালো হইলে আমাদের অনেকটা উপকার হবে। 20 বছর যাবত সংগ্রাম করে আমরা আসছিলাম। 2023 সালে ব্রিজ স্টার্ট হয়েছিল এবং 1 বছর কাজ হওয়ার পরে কাজ বন্ধ হয়ে গেছে। একাধিকবার তাগাদা দেওয়া হলেও ঠিকাদার বাকি কাজ শুরু না করায় নতুন ঠিকাদার নিয়োগের প্রক্রিয়া শুরু করা হয়েছে বলে জানান এলজিডির নির্বাহী প্রকৌশলী। ঠিকাদার ফেলে রেখেছিল, আমরা বাতিলের প্রক্রিয়া করেছি। বাতিলের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে। আমরা আশা করছি যে এই মাসের মধ্যেই কাজটি পুনরায় শুরু হবে এবং আমরা স্বল্প সময়ের মধ্যে কাজ বাস্তবায়ন করে জনগণের জন্য ব্যবহার উপযোগী করে দেব। দ্রুত সেতুর কাজ শেষ করে তা ব্যবহারের উপযোগী করা হোক, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। আসাদ জামান, এখন মানিকগঞ্জ। কালার এক্সপার্ট এবং ডার্ক স্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার, আপনার লন্ড্রি এক্সপার্ট।